আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজি ভাইরা, একটু সম্মুখের দিকে আগিয়ে আসলে একটু ভালো হতো, আরো সুন্দর দেখাতো। যদি কেউ আসেন পিছনে, তারা বসার সুযোগ পাবে। একটু আগিয়ে আসুন, একটু কাছে আসুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনবীন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা من كان نبيا وآدم بين الماء والتين وعلى آله وأصحابه وآل بيته وأولياء أمته وعلماء أهل سنته والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. أن الحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات وأهل السنة والجماعة، أو كما قال عليه السلام: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ما وعلى آل سيدنا ما
मोहब्बत हो तो ऐसी हो, इसको मोहब्बत कहते हैं कि मैं उनका दिल में होता हूँ, वो मेरे दिल में होते हैं। अल्लाहुम्मा सल्ले अला मुहम्मद व अला अली सैयदना। भक्ति भरी या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह, मोहब्बत या रसूल अल्लाह या हबीब अल्लाह। पैजदी नबी गो अपनारी दीदावत, मरुन बेदोना थकी बेनामार, आशी बिन नबी जी मोदिर लगी आया रसूल अल्लाह। मोहब्बत या रसूल अल्लाह या हबी सल्लल्लाहु अलैहि वसल्लम। मध्य बरुणहाट निवासी मोहम्मद अत्ताफुद्दीन दादार बड़ो छेले मोहम्मद जहांगीर आलम तार दुटो पुत्रेर उद्योगे मुखलेसुर रहमान और मुस्ताफिजुर रहमान एई दुई जनार खूब आशाय पवित्र शाबान मासेर शेष लग्नेर दिके पवित्र ईदे मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम स्वनामधन्य सभापति साहेब ओलामाए किरामगण सम्मुखे बसे थका दिनदार आल्लावाला भाई बाबाजी कचिकाचारा स्नेहमयी ममतामयी अम्मा ओ बोनेरा, अल्लाह पाकेर दयाते नबी पाकेर मायाते आजकेर ईदे मिलादुन्नबी सल्लल्लाहु अलैहि वसल्लम उपस्थित होते पेरेछि आल्लाह शुक्रिया ज्ञापन करी। उच्च कण्ठे बोली आलहमदुलिल्लाह। परे परे नबी कौनम आका रहमतल आलमीन राहतिल आशिकीन अदृश्य संवाददाता पैगम्बर उम्मतेर गम खावार मदिनार ताजदार अहमद मुख्तार मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लमेर प्रति कोटि कोटि दरूद बिष्टिर न्याय बर्षित होक बोली आल्लाहुम्मा आमीन। अज नसीहत शुरू करार प्रथमे कदम बसी जानाई आमार अब्बा अम्मार कदमे, कदम बसि जानाई आमार मुर्शिद केबला मुहम्मद सदिक रहमतुल्लाह अलैहिर कदमे एवं तमाम नक्शाबंदिया मुजद्दिदिया मजहरिया खैरिया आजीजिया आलिमिया समस्त औलियाए किरामेर कदमे कदम बसि जानिए आमि सर्वप्रथम आपनादेर काछे तेलावत करब। एखन बोलबो एकटी मानकाबात आमार गौसेखुल नबी रहमतुल्लाह अलैहिर शाने। बाबारा এটা ফরমাইশ আছে এদের পক্ষ থেকে, নইলে আমি একটি নতুন উর্দু নাত পড়তাম যার ঝলক ইনশাআল্লাহ তাআলা শুনবেন, তবে ওটা আগে এখন কইব না, বলবো ইনশাআল্লাহ। আমার গাউসুল আযম খুল নবী पीर दस्तगीर अमर गौसुल अज़म खोल नबी पीर दस्तगीर सुल्तानुल औलिया शहाब अब्दुल अज़ीज़ शहाब अब्दुल अजीज अमर गौसुल अज़म खोल नबी पीर दस्तगीर। जोरे बोलो सुभान अल्लाह। नारे तकबीर नारे रिसालत नारे विलायत आरो जोरे बोलो सुभान अल्लाह। प्यारा तुम्हें खुदा ताला
যারা তুমি এ রাসূলুল্লাহ প্যারা তুমি খোদা তাআলা প্যারা তুমি ইয়ে রাসূলুল্লাহ কুল মখলুকাতের প্যারা তুমি হর দিল আসিজ সগাওয়া আব্দুল আসিস আমার গোস লাজম খুল নবী পীর দস্তগীর সুলতানুল আউলিয়া শাহ আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ আমার গোসল আজম খুল নবী পীর দস্তগীর মুজাদ্দিদে গুলবাগে তে বলি হয়ে এ ছিল মেতে মুজাদ্দিদি গুলবাগে তে বলি হয়ে এ ছিল মেতে সে খুশবু বিলাইতে এই দেশেতে তুমি বাংলার শামস তাবরিজ সগাওয়া আব্দুল আজিজ আমার গোস লাজম খুল নবী পীর দস্তগীর সুলতানুল আউলিয়া শাহ আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ জোরে বলুন আরো জোরে নবীর তরিকা ছাড়া পথ হারা ছিল যারা নবীর তরিকা ছাড়া পথ হারা ছিল যারা পথের দিশা পেল তারা পথের দিশা পেল তারা পেল মারে ফাতের বীজ সগাওয়া আব্দুল আজিজ আমার গোস লাজম খুল নবী পীর দস্তগীর সুলতানুল আউলিয়া শাহ আব্দুল আজিজ শাহ আব্দুল আজিজ জোরে বলো বাবা নবিকার মুর্শিদ যাহা মুর্শিদ যার বুকে নবী তার বুকে আর নবী যাহার বুকে আল্লাহ তার যে আল্লাহর হয়ে গেল তাম পৃথিবী তার তাবে দার হয়ে গেল বাঘ তার কথা শুনে সিংহ তার কথা শুনে আগুনে পড়ে না পানিতে ডোবে না এই তো নবীওয়ালা ব্যক্তি সুবহানাল্লাহ বাবজি আমার সম্মুখে আমাদের রমজানুল মুবারক মাস কি মাস রমজানুল মুবারক মাস যে রমজানুল মুবারক মাসের অগাধ ফজিলত আপনারা শুনেছেন বাবারা আত্মশুদ্ধি কর দেহের খাবার
ভাত খাও, মাছ খাও, গোশ খাও, ডিম খাও ইত্যাদি দুনিয়ার হালাল খাদ্যগুলো খাও। আর তোমার আত্মার খোরাক হলো সিয়াম, আত্মশুদ্ধি। সিয়াম মানে আত্মশুদ্ধি। যারা সিয়াম পালন করলো আত্মশুদ্ধ হলো, আর যারা করলো না তারা আত্মা শুদ্ধ করতে পারলো না। মিল্লাত ইসলামিয়া রমজানুল মোবারক মাসের অনেক কথাই আপনারা জানেন, শোনেন, বুঝেছেন। এ রমজানুল মোবারক মাসে আমরা যে রোজা রাখি, নিয়ত করি তো রাখি, নাকি বলেন না? নিয়ত করেন? অনেকে বলছেন নিয়ত করা যাবে না, ও বেদাত, বিভিন্ন কথা। কেউ বলছে শিরক, নিয়ত করা যায় না। মানে একবার তো নিয়ত করেছি আমি রোজা রাখবো, খেয়ে নিলাম মানে হয়ে গেল, মানে নামাজ পড়তে যাব নিয়ত করেছি, এজন্য তো উযু বানাচ্ছি, তো আবার কেন নিয়ত করব? যে আমরা যেমন বলি না আবাইতুবান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, যখন যে ওয়াক্তের নিয়ত হয় তখন সে ওয়াক্ত এবং তার সুন্নাত ওয়াজিব এবং ফরজ যে নিয়তগুলো আমরা করি, কি বলছে বেদাত। আল্লাহ আল্লাহ, মিল্লাত ইসলামিয়া নিয়ত হয়ে গেছে আর হল, কিন্তু আহলে সুন্নাত আল জামাতের আকীদা হলো, বহু সিয়াসিত্তার হাদিসের প্রমাণ আছে, নিয়ত না করলে নামাজ বলেন যে কোনো সাহাবী বলে তা কখনোই আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। ইন্নামাল আমালু বিন নিয়াত, অন্তরে নিয়ত করা ফরজ, জুবানে উচ্চারণ করা সাহাবাই কেরামের নিয়ম, এবং এটা মুস্তাহাব সুন্নাত এবং মুস্তাহাব। সুবহানাল্লাহ। মিল্লাত ইসলামিয়া আমার অন্তরে নিয়ত করেছেন খাবো, খাবার প্রয়োজন কি? বিভিন্ন কথা, যাই হোক, আল্লাহ পাক আমাদের এ সব দুশমন থেকে যেন হেফাজত করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বাবারা আমার, এদের নেতা খারেজি, এদের দল রাফেজি, এদের দল, এদের শাখা প্রশাখা আজ আমাদের কাছে একের পর এক 72টা দল হবে। আমার রাসূলুল্লাহ বলেন আর ওই 72টাই জাহান্নামে যাবে, একটি মাত্র জান্নাতে যাবে যেটা 73 নাম্বার। আমার রাসূলুল্লাহ বললেন 73টি দলে একটি, তা জাহান্নামে যে দলগুলো যাবে তাদের মধ্যে হলো তারাই যারা এই রূপ কথা বলে। আরো অনেক কথাই আছে আমরা শুনি। জানাজার পরে দোয়া নাই, জিয়ারাত নাই, মিলাদ নাই, রাসূলুল্লাহকে হাজির নাজির মানা যাবে না, রাসূলুল্লাহকে অদৃশ্যের জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা বলা যাবে না ইত্যাদি। আল্লাহ পাক আমাদেরকে যেন তাদের থেকে হেফাজত করেন। সবাই বলি আমিন। হাজির ও নাজিরের কথা আমি আপনাদেরকে দালাইল তো বহু, সংক্ষিপ্ত কথা বলি। হাজির মানে উপস্থিত, নাজির মানে দেখনেওয়ালা। ফেরেশতারা আপনার আমার কাছে দেখে থাকে। আচ্ছা, আপনি কি জানেন আপনার কাছে শয়তান আছে? শয়তান উপস্থিত আছে না? না নেই। তো উপস্থিতকে আরবিতে বলে হাজির। যেমন আগে যারা ছিলেন না এখন এসছেন, এনারা উপস্থিত, একে আরবিতে বলে হাজির। আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় আপনি বাড়ি থেকে আমার আত্তাফুদ্দিন দাদার বড় পুত্রের বাড়ির মিলাদে আসতে পারছেন, আবার আল্লাহর দয়া হলে আপনি চলে যাবেন, আপনি পারেন আমার নবী আসতে পারেন, নাউজুবিল্লাহ বিল্লাহ। শয়তান আসতে পারে আমার নবী আসতে পারে না, নাউজুবিল্লাহ বিল্লাহ। ফেরেশতা আপনার কাছে আমার কাছে সবার কাছে আসতে পারে, নবী আসতে পারে না। এ কথা যাদের বিশ্বাস তাদের কি ঈমান আছে বলে মনে হয়? আমার তো বুঝে আসে না এরা কতটা বুঝদার। আল্লাহ নাকি হাজির নাজির,
মানে আমরা এত বড় আল্লাহ পাকের শানে হাজির নাজির কথা বলাটাই সুন্নি জাগরণ কাফেলার পক্ষ থেকে আমি আমিনউদ্দিন জানাতে চাই আল্লাহ পাককে হাজির নাজির বলাটাই বিয়াদবি কেন আমরা এত বড় মহান এত বড় উচ্চ নয় যে আমাদের কাছে আল্লাহকে উপস্থিত হতে হয় আজ ঈমান পোক্তা করুন যারা আল্লাহকে হাজির নাজির বলে রাসূলুল্লাহকে মানে না তাহলে হাজির মানে উপস্থিত তাহলে এর বিপরীত শব্দ অনুপস্থিত নাকি তাহলে আল্লাহ কি অনুপস্থিত হন যখন আমি বলবো আমাদের ওবাইদুর রহমান সাহেব সেক্রেটারি আমার মসজিদের ইনি উপস্থিত তাহলে এর বিপরীত শব্দ অনুপস্থিত যেই বলবো অনুপস্থিত তখন এর বিপরীত শব্দ হবে উপস্থিত যেই বলবো নাপাক এর বিপরীত শব্দ হবে পাক যারা বলেন আল্লাহ হাজির নাজির আমি তো দালাইল মোতাবেক দেখতে পাই তাদের ঈমানে গন্ডগোল আর যখন ঈমানই নাই তো মসজিদে ঢুকে নামাজ পড়ে কোনো লাভ নামাজ তো ঈমানদারে কটাক্ষ বলতে চাই না এত কড়া কথা তো বলতে হচ্ছে খালি উপস্থিত হাজির নাজিরটা বোঝানোর জন্য আমি বোঝাতে চাচ্ছি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে উপস্থিত হওয়ার ক্ষমতা দিয়েছেন আবার অনুপস্থিত হওয়ারও ক্ষমতা দিয়েছেন কারণ আমাদের নবী জিন্দা নবী আমরা এত বড় মহান নয় যে আমাদের কাছে আল্লাহকে উপস্থিত হতে হয় বরন্তু আল্লাহর শানে এরকম কথা বলা আদবের খেলাফ এখানে কথা হওয়া সুন্নিদের আকীদা এটাই হওয়া উচিত আল্লাহ পাক এত মহান আল্লাহর কুদরতি নজরে 18,000 মখলুকাত 80,000 আলম সব সময় হাজির জোরে বলে সব সময় উপস্থিত এটাই হলো ঈমানের কথা আর আপনি বলছেন আল্লাহ হাজির নাজির আপনার ঈমান হবে তখন যখন আপনি বিশ্বাস করবেন যে আল্লাহ পাকের কুদরতি নজরে 18,000 মখলুকাত 80,000 আলম আল্লাহ পাকের কুদরতি নজরে আছেন তিনি হলেন আমাদের রব আর সেই রব আমাদের নবীকে ক্ষমতা দিয়েছেন তাম 18,000 মখলুকাত 80,000 আলম হাতে তালু যেমন দেখেন আমার রাসূলুল্লাহ তাম দুনিয়াকে তেমন দেখেন এ ক্ষমতা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন এরূপ বিশ্বাস যারা করে ঈমানদার তাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আর যারা আল্লাহকে এমন মনে করে রাসূলুল্লাহকে এমন মনে করে ওরা তো 72 দলে গণ্য নিঃসন্দেহে এনেকা সন্দেহের অবকাশ নেই যাক তাহলে আমাদের কাছে আল্লাহ উপস্থিত হতে হয় না বরং তো আমরা আল্লাহর কুদরতি নজরে উপস্থিত ঠিক কি না ঠিক কি না এই ঠিক বলুন না আমাদের রাসূলুল্লাহকে আল্লাহ আমাদের কাছে আসার ক্ষমতা দিয়েছেন সুবহানাল্লাহ বলেন আবার আমাদের এখান থেকে তার রওজায় যাওয়ার ক্ষমতা দিয়েছেন শুধু তাই নয় তাম পৃথিবীতে রাসূলুল্লাহ ভ্রমণ করার ক্ষমতা আল্লাহ প্রদান করেছেন কোরআনে আছে সিয়াসিত্তার হাদিসে অসংখ্য দলিল আছে সুবহানাল্লাহ সেই আল্লাহ পাকের দেওয়া ক্ষমতাই আমাদের মুর্শিদগণ তারাও মাজারে জীবিত আছেন এবং তারাও আমাদের সঙ্গে সাক্ষাৎ দিতে পারেন এই বিশ্বাস আমাদের আছে ঠিক কিনা আব্বাজি আমার অনেক কথা তাই আগেই বলেছি নবী কার মুর্শিদ যার মুর্শিদ কার বাবাজি আমার যে কাম ক্রোধ লোভ মোহ মৎসর্য বিলীন করে মুর্শিদে ফানা হয়েছে মুর্শিদ হলো তার সুবহানাল্লাহ আসুন আব্বাজি আমার আমি একজন আল্লাহর ওলির কথা বলবো 12 ইমামের একজন ইমামের কথা বলবো যিনি ইমামে জাফর সাদিক
রাদিয়াল্লাহু তাআলা আন জলে বলেন সুবহানাল্লাহ ইমাম জাফর সাদিক মহান আল্লাহ পাকের যারা ইবাদত করেছেন আল্লাহ পাক তাদেরকে বহু পাওয়ার দিয়েছেন তারা দুনিয়া ভ্রমণ করার ক্ষমতা রাখেন কেউ বলছে পারে না তাহলে ও ঠিক বলেছে কারণ রাস্তার পাথর পরশ পাথরের খবর রাখে না যারা অতল সাগরের ডুবুরি হয়েছেন তারা মহাসমুদ্র থেকে হীরা মণিক মুক্তা এনে সমাজের কাছে তুলে ধরেছেন তারাই তো আল্লাহওয়ালা তারাই তো নবীওয়ালা তারাই তো মুর্শিদওয়ালা জোরে বলেন সুবহানাল্লাহ আপনার আমার জানতে হবে বাবা আমার জওয়ান যুবক সোনা মানিকেরা বাবাজি ভাইয়েরা ভালো করে ব্রেনের ভিতরে ঢুকিয়ে নেন ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি যার কুনিয়াত হলো আবু মুহাম্মদ ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ভক্ত অনুরক্ত এলাকায় দেশে বিদেশে সব জায়গায় যখন অনর্গল বেশি বেশি হইতেছে বাবা ও সোনা মানিক এমনি সময় দেখা গেল কি না ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মানুষের আপ্যায়ন মানুষের মহাব্বত মানুষের ভক্তি দেখে তৎকালীন যুগের বাদশা ছিল যিনি তার নাম হলো মুনসুর বিল্লাহ কি নাম মনসুর বিল্লাহ তার নাম তার মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে গেল নিশ্চিতই ইমাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষের ভক্তি দেখে নিশ্চিত মনের ভিতরে সংকট পয়দা হয়ে গেল সন্দেহ তৈরি হয়ে গেল হয়তো এমন একটি সময় খুবই নিকটতম হবে যে আমাকে গদি থেকে নামিয়ে ইমাম জাফর সাদিককে গদিতে বসিয়ে দেবে খলিফা বলে মেনে নেবে রাজা বলে মেনে নেবে তাদের তা বলে মেনে নেবে নিশ্চিতের কোন ব্যবস্থা আমায় করতে হবে কথা বুঝতেছেন আব্বাজি আমার সোনা মানিকের ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি আপনার কি না ধরে দরবারে আনার জন্য তার মন্ত্রীর সঙ্গে আপনার কি না বলতেছি মুনসুর বিল্লাহ তার আপনার কি না মন্ত্রীকে ডাক দিয়েছি ও মন্ত্রী এদিকে এসো আমি তোমার প্রতি অর্ডার করি আপনার ইমাম জাফর সাদিককে ধরে আমার দরবারে নিয়ে এসো যে অবস্থাতে আছে আমার কাছে নিয়ে এসো ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি বারো ইমামের এক ইমাম যিনি বারো ইমামের এক ইমাম যিনি হলেন ইমামে হুসাইন পাকের আওলাদ আমার মাওলা পাক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ যিনি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ তাকে ইমামে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হয় আর জোরে বলুন না সুবহানাল্লাহ বন্ধুরে বাবা মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন যাও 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 তাকে আটক করে নিয়ে এসো মুনসুর বিল্লাহ তার পুত্রকে হুকুম দিয়েছি যেই না আমার দরবারের মধ্যে প্রবেশ করবে তুমি দরজার সম্মুখে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে প্রবেশ করার সাথে সাথে তার দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দেবে আল্লাহ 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 পাকের কি খেলা আল্লাহ পাকের কি কুদরত ও বাবাজি খেয়াল করুন না কেন ইমামে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মন্ত্রী বর্গ রাগি তার সঙ্গে যারা সেনা সৈন্যরা গিয়েছে তারা গিয়ে যখন তুলে আপনার নিয়ে আসতেছে দরবারে প্রবেশ করতে যাবে কি কিন্তু বাদশাহ মুনসুর বিল্লাহ বলেছিল কখন তুমি তলোয়ার চালাবে আমি মাথাতে গিয়ে টুপিটা খুলে রাখবো যখন তলোয়ার চালাবে তখন কারণ যেই ঢুকতে যাবে তুমি তো লুকিয়ে থাকবে দেখবে কেমন করে আমি যেই টুপি লাগা নামিয়ে নেব তাজ নামিয়ে নেব সেই তুমি ছুরি চালিয়ে দেবে নিশ্চিত তার গায়ে আঘাত হবে মুন্ডু দেহ থেকে আলাদা হয়ে যাবে সিংহাসনে উঠে দাঁড়িয়ে গেছে মাথা টুপি খোলার কথা তার মনে নাই হে বাবা হুজুর আমার সোজা প্রবেশ করলেন তলোয়ার চালানো কথার হলো না কারণ যেই তাজ খুলবে সেই টুপি চাল
চালাবে সেই তলোয়ার চালানো হবে কিন্তু বাবাজি সে তো নিজেই উঠে দাঁড়িয়েছে জোরে বলো শুধু দাঁড়ায়নি ইমাম সাহেবের কাছে গিয়ে হাতখানা ধরে সিংহাসনে বসিয়ে দিয়ে নিজে তার পায়ের কাছে বসে গিয়েছে আমার আল্লাহ পাকের কি খেলা আল্লাহ ওয়ালা যারা হয় আল্লাহ পাক তাদেরকে গায়বী মাদাত দিয়ে দেয় মনসুর বিল্লাহ বলছে হুজুর আপনি কি চান কি নেবেন কি খাবেন কি করবেন যে জবাই করার জন্য প্রস্তুত সে আজ আপ্যায়ন করার জন্য কদমে পড়ে তার নিচে বসে আর সিংহাসনে আমার বারো ইমামের এক ইমাম ইমাম জাফর সাদিক বসে খেয়াল করুন আমার আল্লাহ পাকের কত বড় দয়া বলুন হুজুর বাবা সেই বলে না অতি ভক্তি চোরের লক্ষণ হুজুর না তাই হুজুর কি করেন আমার হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন পিছে গিবাত করে যত সামনে এলে কাঁদে তত উপদেশ দেয় শত শত নিজে করে না পালন কি গো কে মুনাফিক যে জন ঠিক কি না এই ব্যক্তিরই মুনাফিক আপনি বোঝেন না বাপজি আমার আরো আগিয়ে দেখুন এখন হুজুর বললেন বাবা মনসুর বিল্লাহ জি হুজুর এইরূপ ভাবে আর কখনো যেন আমায় ডাকবে না কারণ তুমি আমায় ডেকেছো বলে আমার সাধনায় ত্রুটি হয়েছে কেমন আল্লাহওয়ালা ছিলেন তিনি ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত সাধনা করেন যে আমার সাধনায় অসুবিধা হয়েছে পদ্মে কখনো আমাকে এইরূপ ভাবে ডাকবে না জোরে কোন সুবহানাল্লাহ ঠিক আছে হুজুর মাফ করে দেন হুজুর উঠলেন ও বেটা আবার উঠে দাঁড়িয়ে গেছে চলে গেলেন আমার ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আমার তরিকতের বহুত বড় একজন ইমাম জোরে বলো আমরা তাকে মহাব্বত করি কারণ আওলাদে আলী হলেন তিনি আওলাদে নবী হলেন তিনি আর নবীর আওলাদ যারা নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের মানুষ মহাব্বত করে তারা এরা তো কারোর বিয়াদবি করে না আর বিয়াদব যারা বিয়াদবি যারা করে এরা কোন তরিকাটা কোন ঠিক নাই আব্বাজি আমার সোনা মানিকের শুধু তাই নয় এমন সময় ইমাম জাফর সাদিক হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিজে আপনার প্রয়োজন সেরে চলে গেলেন বাবাজি আমার সঙ্গে সঙ্গে যাওয়ার পরই বাদশা মনসুর বেহুশ হয়ে গেছে জোরে বলুন আরো জোরে বলুন দুশমন দুশমনি করেছে আল্লাহ পাক তাকে শাস্তি দিয়েছে বেহুশ হয়ে সবাই আশ্চর্য বাদশা বলল এক আর হয়ে গেল এক যেই না ইমাম জাফর সাদিক এসেছেন সে বলেছে জবাই করতে হবে তাকে মেরে ফেলতে হবে তাহলে আগামী দিনের জামার মনে সন্দেহ সেটা থেকে পরিত্রাণ পাব কারণ গদি আমি চালাতে পারো বুঝতেছে বন্ধুরে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা নু যাওয়ার পর উনি বেহুশ হয়ে পড়ে থাকলেন বাবা এক এক করে তিন ওয়াক্তের নামাজ চলে গেল তার বেহুশ হালাত আর কাটল না জোরে বলু কয় ওয়াক্ত গেল উনি তো কিছু বলেননি উনি বললেন শুধু এইভাবে আমাকে ডাকবে না আমার ইবাদাতে সাধনাতে ত্রুটি হয় জি হুজুর এইটুকু কথা বলে চলে গেছেন আর যাওয়াও দরবার থেকে যে বেরিয়েছেন সে বেহুশ হয়ে গেছে আর এমন অজ্ঞান হওয়া হয়েছে পানি দিয়ে তেল যত রকম পদ্ধতি কোনোটাতেই কোনো কাজ হয় না জোরে বলুন
अब्बाजी आमार सोना मानी अल्लाह पाक अल्लाह ताला जादेर मोहब्बत अल्लाह के जरा मोहब्बत पेते चाहे मोहब्बत करते चाहे रसूलुल्लाह के तारा मोहब्बत करबे दुनियाए तार परी तो अपना किना होबे पृथ्वीते अपना तार काज होबे नबी के सामने हाजत नहीं है लब हिलाने की नबी के सामने हाजत नहीं है लब हिलाने की जोर बोल ओ बांग्ला अर्थ रसूलुल्लाह सम्मुखे प्रयोजन नहीं मुख हिलाबार বলার কোন অবকাশ রাখে না কারণ আমার নবী অন্তর্যামী আমি ইনশাআল্লাহ বলবো নবী কে সামনে হাজত নেই হে লব হিলানে কি ও খুদ হি জান লেতে হে খবর হে কুল জামানে কি জোরে বল নিজেই জেনে নেন তমাম দুনিয়ার খবর আল্লাহ পাক তাকে জানিয়েছেন জোরে বলে नबी के सामने हाजत नहीं है लब हिलाने की वो खुद ही जान लेते हैं खबर है कुल समाने की खुदा खुद शान अकदस में कहे जिसकी और फाना खुदा खुद शान अकदस में कहे जिसकी और फाना तो फिर किस में है हिम्मत जिक्र आका को मिटाने की जरे बोलो तो फिर किस में है हिम्मत जिक्र आका को मिटाने की नबी के सामने हाजत नहीं है लब हिलाने की ओ खुद ही जान लेते हैं खबर कुल जमाने की जर बोलो न करो बादब पढ़ने लगो तुम भी सलम उम्पात करो बादब पढ़ने लगो तुम भी सलाम उन पर खबर है कब्र में सरकार के तशरीफ लाने की नबी के सामने हाजत नहीं है लब हिलाने की दर खैरुल वरा पे जाके रखो अपना सर जब के दर खैरुल वरा पे जाके रखो अपना सर जब के इलाही फिर न दे मुझको इजाजत सर उठाने की इलाही फिर न दे मुझको इजाजत सर उठाने की नबी के सामने हाजत नहीं लब हिलाने की जोर बोल इलाही देख इलाही लिख दे तू अमीन की किस्मत में मदीने को इलाही लिख दे तू हमिद की किस्मत में मदीने को ज़ियारत कर ले जीते जी नबी के आस्ताने की ज़ियारत कर ले जीते जी नबी के आस्ताने की नबी के सामने हाजत नहीं लब हिलाने की वो खुद ही जान लेते हैं खबर है कुल जमाने की जोरे बोलो बाबा আমার নবী পাকের কাছে কেন বলো মনের কথা
হে আমার তরিকাতের মুর্শিদ এমন ছিলেন বলতে হয়নি বলার আগে বলে দিয়েছি আই বলিনি এরকম কত প্রশ্ন কত জানা নিয়ে গেছে সম্মুখে বলার আগে উনি ওই বক্তব্যই করছেন যেটা ওর মনের প্রশ্ন আমার গাউসে পাকের কথা বল অলিদের সম্রাটের কথা বল ইতিপূর্বে বলা হয়েছে কথাটি খেয়াল করুন আবার স্মরণ করার জন্য বলছি আমার হুজুরের গাউসে পাকের দরবারে বসে আছেন শেখ আহমদ খেয়াল হয়েছে তার মনে এখন যদি একটা কারামাত দেখতে পেতাম হুজুর কেবলা বলছেন যাও পাঁচজন মানুষ আসছে কে কোন নিয়তে আসছে তাও বললেন তাসাউফ শহরে একজন ব্যক্তি ওয়াজ করছেন যেই যুগে যত আউলিয়া কেরাম আছে সকলের থেকে আমার গর্দান উঁচু একজন ব্যক্তি খুলে ফেললেন মাথার পাগড়ি খিচে ফেললেন জুব্বা এটা খালি স্মরণ করা জুব্বা ছিঁড়ে ফেললেন পাগড়ি খুলে ফেললেন এমন সময় আমি আপনার সঙ্গে যুদ্ধ করব এখন আমি আমিন আমিন ওয়ান ওয়ান আর আপনাকে যদি বলেন আমি এখন কুস্তি করব আপনার সঙ্গে মারামারি করব তাহলে আমার কেরাম হয় বলেন দিন ওনাকে তাই বলছে ইনি বললেন বাবা আমার অপরাধ কি উনি বলছেন আপনি কি শুনেননি এ জগতের বুকে যত আউলিয়ায়ে কেরাম আছে তাদের মধ্যে সরদার তাদের যেখানে সরে গর্দান সেখানে গাউসে আজমের কদম যত আউলিয়ায়ে কেরাম যত ওদের গর্দান যেখানে গাউসে আজমের কদম মোবারক সেখানে যখন উনি বলেছিলেন এই আওয়াজ দিয়েছিলেন যত আউলিয়ায়ে কেরাম তাদের গর্দানের উপরে আমার কদম মায়ের পেটে যারা ছিল তারা ওখান থেকে মাথা নিচু করেছে কবরের ভিতরে যারা ওখান থেকে তারা মাথা নত করেছে এ বাবা যারা দুনিয়ায় আছে তাম পৃথিবীর আউলিয়ায়ে কেরাম কিসে শুনেছিলেন হ্যাঁ ওনার আওয়াজ এখন মোবাইলের দরকার ইন্টারনেটের দরকার আর ইন্টারনেট আগে তৈরি হয়েছে এইখানে তৈরি হয়েছে সুবহানাল্লাহ আর ওই জিনিসটা বোঝানোর জন্য একটা মুজিজা বলছি আমার রাসূলুল্লাহর জীবন বাস্তব জীবনের কোরআন ও মাজিদের আয়াত ও তাফসীরের মধ্যে সিয়াসিত্তার হাদিসের মধ্যে আপনি পাবেন আমার নবী যখন মিরাজে যাবেন জিবরাইল আমিন এসেছেন নিতে নিয়ে গেলেন তো মসজিদে আকসাতে আদম পয়গম্বর থেকে ঈসা নবী পর্যন্ত সব উপস্থিত ছিলেন কিভাবে কোন টেলিফোনে শুনেছিলেন ওরা মোটে টেলি বিশ্বাস করে না গাধা পানি খাবে তো ঘোলা করে তাই খাবে বাবা বুঝতে হয় এটাই তো আমার আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা নবীনদের প্রতি শহদায়ে কেরামদের প্রতি বাবা আউলিয়ায়ে কেরামদের প্রতি সিদ্দিকিনদের প্রতি জোরে বলুন সুবহানাল্লাহ এটাই তো কোরআন বলেছে আর অপব্যাখ্যা করছো বাবাজি আমার যে সব মাদ্রাসায় আমার রাসূলুল্লাহর শানকে ছোট করা হয় যে সব মাদ্রাসায় ওলি আল্লাহর শানকে ছোট করা হয় সে মাদ্রাসায় টাকা দিয়ে সাহায্য করাটাও আপনি নবীর দুশমন তৈরি করতেছেন টাকা দিয়ে এ মাদ্রাসায় টাকা দেওয়াটাও জায়েজ না আপনি মনে করছেন মাদ্রাসায় দিচ্ছি সব মাদ্রাসা নবীর ঘর নয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলি যদি কারোর মনে হয় জামিনউদ্দিনের কথায় সন্দেহ আছে লিখিত দাও লিখিত উত্তর পাবে ইনশাআল্লাহ কথা বুঝতেছেন সব মাদ্রাসা নবীর ঘর নয় যে মাদ্রাসাতে আমার নবীকে বড় ভাই বলে শিক্ষা দেওয়া হয় যে রাসূল যে নবী পাক সম্পর্কে অদৃশ্যের জ্ঞান আল্লাহ রাসূলুল্লাহকে প্রদান করেছেন সেটাকে শিক্ষা দেওয়া হয় যে নবীর জ্ঞান নাই জানোয়ার চতুষ্পদ জন্তু সমাতুল্য নবী পাকের জ্ঞান আর চতুষ্পদ জন্তু সমাতুল্য জ্ঞান যারা এক বলে গরু ছাগল ভেড়া এদের যেমন জ্ঞান আমার নবীর তেমন জ্ঞান জোরে বলুন নাউজুবিল্লাহ এ শিক্ষা যে মাদ্রাসায় দেওয়া হয় সে মাদ্রাসায় টাকা দেওয়া কোনোভাবে সাহায্য করা আপনি টাকা দিয়ে নবীর দুশমন তৈরি করতেছেন সেই মাদ্রাসায় টাকা দেবেন যে মাদ্রাসায় রসুলের আশিক তৈরি করা হয়
যে মাদ্রাসাতে আউলিয়াল্লাহদের আশিক তৈরি করা হয়। আমি এর জন্য এর আগেও বলেছি সব মাদ্রাসা নবীর ঘর নয় আর সব মসজিদ আল্লাহর ঘর নয়। যে মসজিদে বসে দুশমনের দল নবীর দুশমন, বুঝতে পেরেছেন, শিক্ষা দেয় আল্লাহ হাজির নাজির মানে আল্লাহর আমাদের কাছে আসতে হচ্ছে। যে মসজিদ মসজিদে জেরা, খেয়াল করুন এমন একটি মসজিদ তৈরি হয়েছে দুশমনদের দ্বারাই, আমার নবী নামাজ পড়ছেন আর নবী পাককে মারার জন্য উপরে পাথর লটকে রেখেছে। এরকম মসজিদকে ভেঙে দেওয়া আমার রসুলুল্লাহর হুকুম, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু আল্লাহর ঘর দেখতেছেন, সব মসজিদে নামাজ হয় না বাবা, এজন্য সব ঘর আল্লাহর ঘর মসজিদকে বলা যাবে না, সব মাদ্রাসা যে নবী পাকের ঘর মাদ্রাসা এটা বলা যাবে না। যে মাদ্রাসায় রসুলুল্লাহ শত্রুতা শিক্ষা দেওয়া হয় ওই মাদ্রাসায় বাচ্চাকে তৈরি আলেম হয় না, সে আলেম নয়, সে তো হবে নবী শত্রু। কথা বুঝেননি? তাহলে এগুলো মাথায় রাখতে হবে। আপনি মনে করেন মাদ্রাসা মানিয়ে দেব, পৃথিবীতে অনেকেই অনেক কিছু ভাববেন, বাবা আমি এখন বুকটুকে বলছি কেন, এই কারণে বলছি বাপ, আমার আমিনউদ্দিনের এ যে পাওয়ার দিয়েছে আমার মুর্শিদ কেবলার দান। আমার মুর্শিদ কেবলার দান, আরো যদি আল্লাহ রহম হয় আমার মুর্শিদের নেক নেগা হয়, আমিনউদ্দিন প্রয়োজন পড়লে স্বর্ণের পাহাড় ছেড়ে দিবে, আকাশচুম্বী স্বর্ণের পাহাড় ছেড়ে দিতে রাজি, সাত রাজার ধন ছেড়ে দিতে রাজি, আউলিয়াদের শানে, আলে পাকের শানে, নবী পাকের শানে বিয়াদবি করলে তাকে এক মিনিটের জন্য ছাড়া হবে না। যুবক, আজ যে সব এলাকায় নবীর দুশমনদেরকে এনে বলছে কোরআন উম্মাদিদের আয়াত বলছে, কোরআন নাস করছে, কোরআন তুমি কি বোঝো, কোরআন তুমি কি বোঝো, কোরআন বোঝো তুমি, তুমি কোরআন উম্মাদিদকে এখন ভালো তাজবীর সহকারে তেলাওয়াত করতে জানো না, এ চোর তো মৌলভী দল। কোরআন উম্মাদিদের আয়াতকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে, ইতিপূর্বে আপনি শুনে নেবেন, বহু আজ এসেছে এই বিষয়ে, আমি অনেক অনেক জায়গায় বলেছি, মানে আমি বুঝাতে চাচ্ছি আম গাছের ছাল জাম গাছে লাগিয়ে দিচ্ছে। আপনি দেখছেন কোরআন শরীফ বলছে তো, আপনার তো এই জ্ঞানটুকু নেই, এই সব মৌলভীদের পুরুপ ইনশাআল্লাহ তাআলা আমাদের কাছে থাকবে, আমরা তাদেরকে ধরব। যেন আগামী দিনে কোন মৌলভী এলাকায় ওয়াজ করতে গেলে আগে যেন তার ভয় লাগে যে সুন্নি জাগরণ কাফেলার কোন বাচ্চা এখানে নাই তো। এটাই হলো মূল জিনিস, কেন তোমাকে হয় প্রমাণ দিতে হবে, হয় বুঝিয়ে দিতে হবে, নইলে বুঝে নিতে হবে। তুমি যদি বিয়াদবি করো তোমাকে ছাড় দেওয়া হবে না, প্রয়োজন পড়লে আমরা হাইকোর্টে তুলবো, সুপ্রিম কোর্টে তুলবো, তাহলে ছাড় দেব না। ঠিক এই কাজটা খারাপ না ভালো? এতদিন যা করেছো করেছো, আগামী দিনের জন্য সতর্কতা বাণী শোনো, ওলি আল্লাহর শানে, আলে পাকের শানে, রসুলুল্লাহর শানে, যদি কোনো বিয়াদব বিয়াদবি করে তার প্রুফটাই শুধু এনে দেবেন, তারপরে দেখে নেবেন ইনশাআল্লাহ তাআলা যে সুন্নি জাগরণ কাফেলা এর উপযুক্ত দলিল না নিয়ে তাকে ছাড়বে না। পথটা খারাপ না ভালো? বাবাজি আমার এই জন্য এ কাফেলা করেছি, মন যদি মন চায় যে সংগঠনে যোগ দিব, আপনি দিবেন, এর মূল কাজ এটাই। কিভাবে আমরা তাকে মারব না, আপনি যে আমার রসুলুল্লাহর অদৃশ্যের জ্ঞান অস্বীকার করেছেন, প্রুফ দেন, প্রুফ আপনার পীর প্রুফ নয়, আমার পীর বলেছে এও হবে না, প্রুফ শরিয়াতের চারটি, ফার্স্ট কোরআন, নাম্বার টু সুন্না যাকে বলে হাদিসে মুস্তাফা, তিন নাম্বার এজমা, চার নাম্বার কায়াস, এর উপরে তোমাকে দলিল দিতে হবে। কথা বুঝতে পারেননি? আমরা যদি বাতিল হই মিথ্যা হই তোমাদেরটা গ্রহণ করব, আর তোমাদেরটা যদি জচ্চুরি চুরি হয় আমাদেরটা গ্রহণ করো, যদি তুমি উপযুক্ত প্রমাণ না দিতে পারো প্রকাশ্য তোমাকে তওবা করতে হবে। কাজটা খারাপ না ভালো?
আমরা তাকে বলবো প্রুফ দাও, তার সঙ্গে বসা হবে, সে আমাদের কথা মানতে চাইলো না, আমরা তাকে হাইকোর্ট লয়ারের মাধ্যমে হাইকোর্টে তুলতে বাধ্য হব। কিন্তু আমরা ভারতের সাংবিধানিক মেনে সংবিধান বিরোধী কোনো কাজ করব, এটা মাথায় রাখতে হবে। গণতান্ত্রিক দেশ, আর সংবিধানের উপরেই আমরা কাজ করব। কথা বোঝা যায়নি বাপ? এটা আমার মুর্শিদ বর্তমান যিনি আছেন মহারের সরজমিনে আবরারুল হক মাদ্দাজিল্লাহুল আলিয়ার কাছে মাদ্রাসা চালু করার জন্য গেলাম, অর্ডার দিলেন না। আমি বললাম হুজুর আমি একটা সংগঠন করছি, হুজুর বললেন পারলে করগা। সুবহানাল্লাহ, বলুন পারলে করগা। আমি করেছি, উদ্বোধন হয়েছে, এবার আমার হুজুর মোবারকের সঙ্গে সাক্ষাৎ করা বা যোগাযোগ রাখা এবার প্রয়োজন হয়ে পড়েছে, ঠিক কিনা? এতদিন ছিল না। অনেকে হয়তো মনে করছে হুজুরের অর্ডার নাই, এই চোর। আমি আমিনউদ্দিন বুক ঢুকে বলি, আমার হুজুরের যদি নেঘা না হতো, বর্তমান হুজুরের যদি জুবানের কথাটা যদি না বার হতো, তাহলে আমি করতে পারতাম না। যা করেছে আমার হুজুরের কেবলা দোয়া ও বরকতের মাধ্যমে। আপনি মনে করেছেন কি চোরের কথা শুনে আপনি বলেন দাদা না ওখানে হুকুম নাই? বাবজি আমার, আমিনউদ্দিন মিথ্যা বলিনি, বলবে না। হুজুর মোবারকের হুকুমে সংগঠন মানে পারলে কর গাজা, কর গাজা মানে তার সংগঠন করি তো দেখাইতে হবে। করা মানে কি? সংগঠন উদ্বোধন, সংগঠন হলো উদ্বোধন হলো। যত সময় হুজুরের কাছে অর্ডার নেয়নি তার তত রেজিস্ট্রি আমরাও হয়নি বলো। আমরা যাই হোক সংগঠন যা করেছি, হুজুর মোবারকের আদেশ যেই পেয়েছি গড় গড় করে কাজ হয়ে গেছে, বাবা উদ্বোধন হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর যারা এখন বিভিন্ন এলাকায় এরে বাপ, আজ আমার মধ্যেই দুশ্মন তৈরি, কাটকে কে কেউ কি চালা করতে পারত? লোহার ক্ষমতা আছে কাটার, জাদ ভাই যদি না থাকতো। আমিও বলি আমি বাবাজি আমার, আমি কাঠ, লোহার ক্ষমতা নাই কে কেটে ফেলবে যদি জাদ ভাই আমার ক্ষতি না করে, জাদ ভাই যদি আমার ক্ষতি না করে, নিশ্চিত আমি গৃহ বিশ্বাস যে দেশেই থাক না কেন কবর থেকে আমার এস এম নজরুল ভাই তো লিখেই দিয়েছে গজলের মাধ্যমে, সুন্নি জাগরণ কাফেলা জিন্দাবাদ, কবর থেকে তুলে আনবে ইসলামের ইতিহাস। বলেছেন কিনা? ইনশাআল্লাহ তাই হবে, ইনশাআল্লাহ তাই হবে। আমার গসপাকের নেঘা যদি থাকে, আমার তরিকাতের মুর্শিদদের কারাম যদি থাকে, আমিনউদ্দিনের গরম পৃথিবীর মানুষ দেখে নেবে। এটা মিথ্যা বলছি না বা জোচ্চুরি কথা বলছি না, অনুরোধ করব আপনাদের কাছে হাত জোড় করে, জাদ ভাই হয়ে যদি লোহা ওইরূপ ভাবে আপনি সেজে কাটেন তাহলে আমাকে কাটা যাবে, আর যদি আপনি তার পিছনে লোহার পিছনে কুরুলের ক্ষমতা কাটতে পারে, যদি জাদ ভাই পিছনে না লেগে থাকতো, হাতুড়ি ক্ষমতা আছে ইট ভাঙতে পারে, ও জাদ ভাই পিছনে লেগে রয়েছে, লোহা লাগিয়েছে না লেগেছে, এই জাদ ভাই যে লেগেছে কে কাঠ, কাঠ লেগেছে চালা হয়েছে, সব হয়েছে, পিস পিস হয়েছে, খণ্ড হয়েছে, জোর করে তার মধ্যে পেরেক ঢুকিয়েছে, তুই কি ঢুকাতে পারতিস? আমি তো কাঠ, তাহলে কিভাবে ঢুকালি? তাহলে তো জাদ ভাইকে পিছনে লাগাই তো ঢুকিস। আমিনউদ্দিনের ক্ষতি যদি করে জাদ ভাই করবে, কারণ ইসলামের ইতিহাসকে আপনি প্রথম থেকে দেখবেন। বাপজি আমার, যাহা করেছে সব মুসলমানে, হিন্দুরা আসেনি, অমুসলিমরা আসেনি, ইহুদি নাসারা আসেনি, মুসলমান যতরা ক্ষতি করেছে নামে মুসলমানেরা। আমি আপনাকে বলবো ভক্তি করা ভালো, তবে অতিরিক্ত ভক্তি ভালো না। যারা আমাকে আমার মায়ের থেকে বেশি ভালোবাসতে চায়, আমি মনে করি ও আমার ক্ষতি করতে চায়। কথা বুঝতে পারেননি? ভালোবাসা ভালো, দূর থেকে ভালো, যেমন প্রয়োজন তেমন, অতিরিক্ত নয়। কিন্তু আমরা দিল জান দিয়ে ভালোবাসি মুর্শিদকে, কারণ মুর্শিদ পেলেই তো নবী পাবো।
আপনি ভাবলেন কেমন করে আমিনউদ্দিন বিনা ইজাজতে এগুলো করেছে? হ্যাঁ, উদ্বোধন করার সময় আমি বলিনি। কেন বলিনি? হুজুর বলেছেন পারলে করগা, তা করি তো দেখাবো, তারপর তো বলবো নাকি? ইনশাআল্লাহ তাআলা আমি যোগাযোগ রাখবো, আল্লাহ যদি রহম দেয় রমজান মাসে ইনশাআল্লাহ তাআলা যাবো, আবার কোনো অসুবিধা নাই। কথা বোঝা যায়নি? তবে সুন্নিয়াত সবার, পীর আপন আপন, সুন্নিয়াত সবার, ঠিক কিনা? আমি পৃথিবীর মাটিতে দেখাতে চাই আমার তরিকত হক, আপনারটা বাতিল, এটা আমি চাই না। আপনারটাও হক, কাদেরিয়া, চিস্তিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খাইরিয়া, আজিজিয়া, আলিমিয়া, আরে আমার গসে জামাত তো সাত তরিকার পেয়েছি, সে জায়গাতে আমি যাই নি। যাই হোক, বহু কথা। ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা নু চলে যাওয়ার পর তিন ওয়াক্তের নামাজ যখন তার চলে গেল, বাবা তিন ওয়াক্তের নামাজ চলে গেল, কাজা হয়ে গেল, হুঁশ ফেরে নাও। তিন ওয়াক্ত চলে যাওয়ার পরে তার হুঁশ ফিরেছে, এমন সময় সবাই জিজ্ঞাসা করে, হুজুর যাকে মারার জন্য আপনি প্রস্তুত ছিলেন, যাকে জবাই করে দেওয়ার জন্য আমাকে অর্ডার করেছেন, আব্বাজি আপনি বলুন, আপনি অর্ডার করেছিলেন মাথার তাজকে খুলে ফেললে, টুপিটাকে খুলে ফেললে, তার ছুরি চালানোর অর্ডার হয়েছে, আমি আপনার দিকে ফলো রেখেছি, মাথা থেকে টুপি উঠেনি, আমার তলোয়ার চলিনি, যাকে মারার জন্য এত আপনি উদ্যত, তাকে আপনি উঠে দাঁড়িয়ে সম্মান করলেন, শুধু সম্মান নয়, নিজের সিংহাসনে বসতে দিলেন, আবার নত হয়ে তার কাছে খেদমতের জন্য আর্জি পেশ করলেন, ব্যাপারটা আমাদের বিরানে ঢোকে দাও, পুরো বিষয়টা যেন উল্টে গিয়েছে, ব্যাপারটা একবার ক্লিয়ার করে বলুন। সঙ্গে সঙ্গে বলছে, বাবারা যখন ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আসতেছি, আমি দেখি তার মাথার কাছে তিনখানা বিষধর সাপ ফেনা তুলে রয়েছে। জোরে বল, কটা কটা গাইবি মাদাত কত বিলেন রাই, যখন আমার গসে খুল নবী দরবারকে ধ্বংস করতে যায়, আমার আল্লাহ পাক বাঘ ও সিংহ দিয়ে আমার গসে জামাত দরবারকে হেফাজত করে নেয়। বাদশা মনসুর বিল্লাহ যখন ইমাম জাফর সাদিককে ধ্বংস করতে যায়, আমার আল্লাহ পাক তিনখানা সাপ পাঠিয়ে তাকে হেফাজত করে নেয়। তোমার জ্ঞানের অভাব আছে, বোঝো না? এজন্য আমি বলি বাপজি, তারপর হুজুর আপনি শব্দে কি ভয় খেয়ে গেলেন? আপনি রাজা, বাবারা তোমরা জানো না ওই সাপ আমাকে কথা বলেছে, কি বলেছে? ওরে মনসুর বিল্লাহ, ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, তুই যদি কোন রকমের বিয়াদবি করিস, আমরা এখনই তোকে দংশন করি, দুনিয়া থেকে শেষ করে দেব। আমি প্রাণের ভয়ে সাপের কথা যখন আমি শুনতে পেলাম, তোমরা কি কেউ শুনেছো সাপের আওয়াজ? বলে না হুজুর না, বলে আমি শুনেছি, সেই ভয়ে হুজুরের কাছে আমি নত স্বীকার করেছি, নিজের সিংহাসনে বসিয়ে নিয়েছি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আল্লাহ ওয়ালা হও, আল্লাহ পাক তোমাকেও গায়েবি মাদাত দিয়ে হেফাজত করবেন। একটু সালাম ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া হাবিবাল্লাহ, দিল মে হো উলফত তুমারি, উমর ইউ গুজরে হামারি, দিল হো সদকে জানুয়ারি, লব পে হো কলমা জারি, ইয়া নবী সালাম।
सुरते जिबा दिखा दो सुरते गुल मुस्कुरा दो सुरत इरफा बसा दो मुजदाए जन्नत सुना दो या नबी या रसूल सलाम या हबीब सलाम अलैका सलाम या रहमत लिल आलमीन या शफी मुस्नबीन तुम जे घुमाओ न राते देखा दाओ आशीक तेर साथ देखे नाओ तुमार रो जाते दुरुदो सलामो या रसूल सलाम या हबीब सलाम अलैका सलाम या रसूल अल्लाह या हबीब अल्लाह तुम्हारी होया दीवाना सुईले उड़ाहा ठिकाना तहरी अमरा मस्ताना ओगो पठाइला सलामेर हे नजराना या रसूल सलाम या हबीब सलाम अलैका सलाम صلاه والسلام عليك يا رسول الله صلاه والسلام عليك يا نبي الله وعلى اله سيدي يا رسول الله بلغ العلى بكماله حسنت اللهم صل على سيدنا وعلى آل سيدنا مولانا محمد صلى الله عليه وسلم بابارا جهتو رات دوشتا اوهار ایک دن دوشتا کوری پار ہوئے گیسے دیدی کربنا جانی انہیں کچھ بولار انہیں کچھ شنار آسے شنن سارا جیون بیچے تھک لے پلپو بھالو ये जन्नो कोनो कोवी लिखे से तूफाने नूह ढाने से क्या फायदा दो ही हर्फ काफी है अगर कुछ असर हो प्लाबोन आशा बर्न प्लाबोन आशा मोतो बर्नो ना दिए कोनो लाभ नहीं दुटोक खोर ज्योतिष्ठ जुदी किसी लाभ है अल्लाह ओलीरा होलेन नूह नबी किस किसीर श्वामतुल्लो हक्कनी आउलियाय केराम होलेन नूह अलैहि सलामेर नौकार समतुल्य जारा नौकाय उठलो तारा परित्राण पेलो आर जारा नौकाय उठलो ना तारा ध्वंस हये गेलो जारा आल्लार ओली के पेयेछे साधना साधना करुन मुर्शिद के ख्याल करुन सब समय आर ई मुर्शिदेर सुरात के धरे रखा एटाई बड़ कठिन
অনেক কথা, তত্ত্বের কথা। আজকে আমি আমার শ্বশুর আব্বাকে নিয়ে বসে বসে বলছিলাম জুমার নামাজ পড়ে গিয়ে, উনি একটা প্রশ্ন করেছে, উনি জিজ্ঞাসা করছিলেন আমাকে, মাওলা বললে যেন কেরম একটা লাগে, আল্লাহ মাওলা, আল্লাহকে বলি আমার মাওলা, তা আলী মাওলা, আমি উনি শুনেছেন বুঝেছেন, তা বলছে মনটা যেন কেমন করছে, যেমন আমাদের অনেকে আছে না বলে আলীকে মাওলা বলা যায় না, উনি পীর ভক্ত এবং খুব আমার শ্বশুর আব্বা খুব মহাব্বতী মানুষ, ওলি আল্লাহকে মহাব্বত করেন এবং উনি একজন কামেল পীরের মুরিদও আছেন, সুবহানাল্লাহ বলেন। সেই পীরের নাম ছিল আব্দুল মান্নান রহমাতুল্লাহ আলাই, জামার গসে জামা ওয়াহারি রহমাতুল্লাহ আলী যখন এন্তেকাল করেন, খাইরিয়াটা বলতে হবে, তাই এক্ষুনি দোয়া করে দেবো বাপ, আর ওইটা বলি দোয়া করে দেবো। তো যখন আমার ওয়াহারি রহমাতুল্লাহ আলী এন্তেকাল করলেন, তো ওই শক্তিপুরে ছিলেন, যার ওরস হয় 22 চৈত্র, আমি যাই, কিন্তু আগামী তো মানে চৈত্রের 3 তারিখে করবে, এরকম একটা চিন্তা হয় ফাঁকা নেই, বুঝেছেন, ওরস হয় যেহেতু আগামীতে এসে রোজা এসে দাঁড়াবে মনে হয় এরকম টাইমে, 22 চৈত্রের সময় রোজা হবে, বুঝেছেন, এবার তো আমরা 30-এর দিকে পাচ্ছি, তাহলে 20 তারিখের দিকে আমাদের রোজা হয়ে যাচ্ছে, তাহলে 22 তারিখে যদি রোজা হয়, তাই ওনারা 3 তারিখ করলেন, ফাঁকা নাই। ওনার কথাটা যেটা উনি ওয়াজ করছেন, করতে করতে বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার শ্বশুর আব্বা বসে রই শুনলেন। এখন উনি যখন এই কথা বলেছেন, তখন সবাই বলছে হুজুর আপনি ওয়াজ করতে করতে কথা বললেন কেন, তা বাবা জানো ওরাহারের পীর সাহেব এন্তেকাল করেছে, আহা কি টেলিফোন ছিল তাদের কাছে, আপনি বুঝতে পারেন না বাবা, এই সব জিনিসগুলো বুঝবে কেমন করে মানুষ, কবে বুঝবে, আমার তো যন্ত্রণা এইখানে, আল্লাহ বুঝ শক্তি দাও, জোরে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম আমিন। যাই হোক, এখন আমি ওনাকে বললাম যে দেখেন এইভাবে এইভাবে হয়, আমি কেবলা সম্পর্কে বোঝাতে লাগলাম, কেবলা কেবলা এর অর্থ কি, মাওলা অর্থ কি, খালি একটা মানে ধরলে তো হবে না, কয়েকটি মানে এই মানে হিসাবে দেখতে হবে, মুর্শিদ নবী আল্লাহ, বলে আমি তো নবী দেখিনি মুর্শিদ তোমায় দেখেছি, তোমায় দেখে নবী মনে করেছি, নবী তোমায় দেখেছি আল্লাহ তো দেখিনি, তোমার মধ্যে নবীকে দেখে আল্লাহ দেখা হয়ে গেছে, কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা মিরাতুল্লাহ, আমি আল্লাহ দেখা আয়না, জোরে বলুন যে আয়নায় ধরে, মানে এই হাদিসটি খেয়াল করেন, আবু জাহেল এসে বলছে আপনার মতো খারাপ কেউ নাই, খুব সংক্ষিপ্ত, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এসে বলছেন আপনার মতো সুন্দর কেউ নাই, সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুজুর দুটি কথা তো ঠিক হয় না, আমার নবী বলেন আনা মিরাতুল্লাহ, আমি আল্লাহ দেখা আয়না, মুর্শিদ তোমায় দেখেছি তো নবী পেয়ে গেছি, নবী তোমায় দেখেছি তো আল্লাহ পেয়ে গেছি, এটাই তো ভক্তি, এটাই তো মুক্তি, এটাই তো আসল পথ, আল্লাহ আমাদের যেন হেফাজত করেন, জোরে বলি আমিন। খাইরিয়া দরবারির বাগে সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদ কিবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, মুর্শিদ কিবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, খাইরিয়া দরবারির বাগে সিরি হিন্দি বুলবুল রে, মুর্শিদ কিবলা আনাস শাহ সেই বাগানের, জোরে বলো মুর্শিদ কিবলা আনাস শাহ সেই বাগানের ফুল রে, আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল, জোরে বলো আমার মুর্শিদ মাসুম শাহ চিনিলেন সেই ফুল, লিখে গেলেন আনাস হবে এই তরিকার মূল, নির্দেশিলে ভক্তগণে, নির্দেশিলে ভক্তগণে না করিলো
ভুল রে মুর্শিদ কে বিলাও আনাস শাহ সেই বাগানের ফুল রে খৈরিয়া দরবারের বাগে সিরহিদি বুলবুল রে মুর্শিদ কে বিলাও আনাস শাহ সেই বাগানের ফুল রে জোরে বল दिल्ली ते खैरिया दरबार तहार अस्ताना लोक लोक आशी के रव तहार दीवाना दिल्ली ते खैरिया दरबार तहार अस्ताना लोक लोक मानुषे रव तहार दीवाना नूरानी चेहरा देखी नूरा नी चेहरा देखे आशिकरा बेकुल रे मुर्शिद क़िबला अनस शाह सेई बागानेर फूल रे मुर्शिद क़िबला अनस शाह सेई बागानेर फूल रे खैरिया दरबारेर बागे सिरहिंद बुलबुल रे मुर्शिद क़िबला अनस शाह सेई बागानेर ফুল রে জোরে বল বাবা সূরা ফাতিহা একবার সূরা ইখলাস তিনবার পাঁচবার দরুদ শরীফ আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম জি কালেমা শরীফ আছে আর কোরআন শরীফ তেলাওয়াত আছে তিন শপথ ওই কলেমা বলো দিন একবার শুনি কলেমা শরীফ বলো দিন একবার আমার তিনশো পড়া রয়েছে কষা কলেমা পড়া রয়েছে তিনশো আজ ওই কলেমাটা বলে দিন তো সুন্দর কলেমা শুনিয়ে দিল সুবহানাল্লাহ বলেন এইটুকু বাচ্চা সে যদি কলেমা শোনায় হ্যাঁ আর আমরা বুড়ো হয়ে গেলে জানি কি হবে আমাদের এজন্য বাবা আমি খুব শীঘ্র তৈরি করছি আল্লাপাক যে রহম করেন সপ্তাহে একদিন করে থাকবো তরিকত শরিয়াত হাকিকত মারেফাত সম্পর্কে আলোচনা করব নিয়ত আছে যে শুক্রবারটার দাওয়াত বাইরে রাখবো না তারপরে যদি বাইসাস এদিক ওদিক একটু হয়ে যায় কারণ আমার ওই অফিসে বসে আমি ইনশাআল্লাহ তাআলা চাইবো যে আমার তরিকতে যত ভাই শুধু আমার তরিকতের বলে নয় তামাম সুন্নিয়াতে যত ভাই আছে দূর দূরান্ত থেকেও যেন তারা একদিন আসে বসে ওখানে থাকবে খাবে আল্লাহ পাক যদি কিছু রুজি লেখে তো হবে আমার খেতে দেওয়ার ক্ষমতা কারণ নাই কথা বুঝতে পেরেছেন যাই হোক যেন শিখতে পারে আর আপনাদের কাছে অনুরোধ করব যারা বয়স হয়ে গেছে মসজিদে বা যারা জানে কোরআন তেলাওয়াত করতে তাদের কাছে যান শিক্ষা করুন বাবা শরিয়াত হাকিকাত মারিফাতকে বুঝুন ইলম শিক্ষা করুন ইলম হলো ফর্জ শিক্ষা করা দুই ভাবে এক শরিয়াতি বিদ্যা ফর্জ আর এক আধ্যাত্মিক বিদ্যা ফর্জ সুবহানাল্লাহ اللهم آمين اللهم صل على سيدنا شفيعنا حبيبنا ملجانا مولانا محمد بارك وسلم عليه صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم اي الله پاک الله تعالى আজকের মাহফিলে যারা কলেমা শরীফ ফাতিহা শরীফ ও নসিহাতে যোগদান করেছে যারা কলেমা শরীফ পড়েছেন কোরআন তেলাওয়াত করেছেন আমার দাদাজি বলেন আমি কোরআন তেলাওয়াত করেছি কলেমা শরীফ পড়েছি আয় আল্লাহ ভুল ত্রুটি গুলো মাফ করে দিন আমার নবী পাকের ওসিলায় আপনার দরবারে মঞ্জুর করে নিন আয় আল্লাহ
জানি না কার জীবনের শেষ জলসা আগামীতে নসিব হবে কিনা আল্লাহ সবান আমাদের কাছ থেকে বিদায় নিতে লেগেছে আবার নবী পাক জানিয়েছেন রজব মাসে বীজ বপন করো শাবানে পানি সেচন করো রমজানে ফসল কর্তন করো আল্লাহ এ শাবান দিলে যেমন গায়ের ময়লা পরিষ্কার হয় রমজান মাসে মানুষ তেমন গোনা থেকে পাক হয়ে যায় আল্লাহ গো দয়া করে মেহেরবানি করে এই শাবান মাসটা যখন আপনার কাছে যাবে আমার বান্দা বান্দীরা কিভাবে ইজ্জত সম্মান করেছে আল্লাহ আমরা কি জবাব দেব আমরা গুনাহগার জীবনের গুনাহ মাফ করে দাও এই শাবান চাঁদের শেষ লগ্নের দিকে বড় আশা মোহাব্বত করে দিই এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন আয় আল্লাহ দয়া করি আমার গোসে মাহরি খুল নবী হুজুরদের সাদাকা আলে পাকের সাদকা গোস পাকের সাদকা আবার রসুলুল্লাহ রসিলায় কবুল মঞ্জুর করে নি বিনিময় সওয়াব গো দরুদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরওয়া মুকদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন আদম থেকে আজ পর্যন্ত নবীদের আরওয়া মুকদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন আল্লাহ সাহাবায়ে কেরাম উহুদ বদর সিফিন খাইবার খন্দক কারবালা যত যুদ্ধ ইসলাম ইতিহাসের মধ্যে হয়েছে সকল শহীদদের মুকদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন মুজাহিদের চার ইমামদের আরওয়া মুকদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন তরিকতের চার তরিকত আল্লাহ তার শাখা প্রশাখা যত দুনিয়ায় বিস্তার হয়েছে সকল তরিকতের আউলিয়া কেরাম মাশাইখ মুজাহিদ মুজাদ্দিদ আব্দাল কুতুব হানাফিল্লাহ বা কাবিল্লাহ মাসদিওয়ানা ওয়ালিতে গলিতে সকলের মুকদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দি আল্লাহ আমার আব্বা হারা মা হারা দাদা দাদি নানা নানি হারা বিশেষ করে আল্লাহ আমার জাহাঙ্গীর আলম বাবাজি শ্বশুর কুলে শাশুড়ি কুলে মাতৃকুলে পিতৃকুলে দাদার কুলে দাদির কুলে নানার কুলে নানির কুলে দুনিয়া থেকে যারা গহীন কবরবাসী সকলের কবরে সওয়াবগুলো পৌঁছিয়ে দি আল্লাহ কবর গুলো নূরময় নূর করে দি জান্নাতের টুকরা বানিয়ে দি আমরা যারা হাত পেতেছি কেউ আব্বা মা দাদা দাদি নানা নানি আপনজন হারিয়েছি আল্লাহ আমার হুজুরদের সাদকায় কবর গুলো রিয়াজুল জান্নাত বানিয়ে দিন আল্লাহ আমাদেরকে পাঞ্জে গানা নামাজি বানিয়ে দিন কোরআন শিক্ষা করার মতো ক্ষমতা আমাদের প্রত্যেকে দান করুন আল্লাহ কোরআন তেলাওয়াত মানে তোমার সঙ্গে কথা বলে কোরআন সে তেলাওয়াত করে আল্লাহ ওই কোরআন মাজিদ তেলাওয়াত করা ক্ষমতা তৌফিক এনায়াত এই জ্ঞানটুকু অন্তত শিক্ষা করা তৌফিক দান করুন আল্লাহ আল্লাহ গো হিংসা বিবাদ দূরীভূত করে দিয়ে নবী মাখা বানিয়ে দিন বলি আল্লাহর মহাব্বতি প্রেমিক বানিয়ে দিন আল্লাহ যে বিপদ থেকে মানুষ আমরা উদ্ধার হয়েছি বিশ্বের মানুষ লকডাউন যুক্ত ছিল আল্লাহ ওই বিপদ যেন আর দিও না আল্লাহ তাম বিশ্বের মুসলমানকে হেফাজত করো আল্লাহ আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বাহকালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته.